মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? আব্দুর রব। তিনি আক্রান্ত কোমর ব্যথা নাকি? কোমর ব্যথা আক্রান্ত হন। ওনাকে বলা হয়েছে PLID L4-5-S1 L3-2 পর্যন্ত দেখা যায় এখানে সমস্যা। বাস্তবিক অর্থে MRI নাকি? ওনার MRI রিপোর্টেও বলা হয়েছে L4-5-S1 খারাপ। ওনাকে বলা হয়েছে L5 ডিস্ক স্লিপ, L4-5 ডিস্ক স্লিপ হয়ে গেছে, মানে ডিস্ক সরে গেছে, রোগে চাপ দিছে। এই তো কি করতে হবে? অপারেশন কথা বলছিল? আচ্ছা, অপারেশন কথা বলে নাই, কিন্তু বাস্তবিক করতে এই ডিস্কটা সরে গেল কেন, এবং ওই ডিস্কটা অপারেশন করে দিলে কি আদৌ ঠিক হবে? মোটেও না। ঠিক হওয়ার কারণ এইখানে এখন আমরা ওনার ফিজিক্যাল টেস্ট করি। ফিজিক্যাল চেক আপ করতে দেয়া আমরা দেখতে পাই ওনার পায়ের এই জায়গাটা শুকিয়ে গেছে, এখানে মাংস কমে গেছে, এখানে মাংস কমে গেছে। এই পাড়া পর্যন্ত এই পর্যন্ত, এর বাইরে আর সোজা হয় না। এটা তো এটা এই পর্যন্ত থেমে গেছে, কিন্তু পাটা এখানে সোজা হওয়ার কথা হয় না। তো এই ওনার সমস্যা হলো এই যে হিপ জয়েন্ট এর বাইরে আর ঘুরে না, এখানে গেলে এর পর্যন্ত, এর বাইরে ঘুরে না। এইটা হিপ জয়েন্ট জাম হইলে কোমরের সমস্যা হবে, খুব স্বাভাবিক কথা। কোমরের ডিস্ক ঠিক, মেরুদণ্ড ঠিকভাবে চলবে না। এটা ঠিকভাবে যখন চলে না, সেই ক্ষেত্রে ডিস্ক প্রলাপস হতে, কোমর ব্যথা করবে, কোমরের সমস্যা হবে। এটা খুব সহজ এবং স্বাভাবিক কথা। এটা শুধু ল্যাব টেস্টের উপরে বসে থাকলে চলবে না, তাকে ফিজিক্যাল চেক আপ করতে আমরা বলেছি। আমরা সবসময় বলে থাকি ফিজিক্যাল চেক আপ করেন, আপনি একটু কষ্ট করে একটু রুগীটার পাড়া এদিকে ঘুরাই দেখেন, ঘুরে না কেন, কষ্ট করে এদিকে ঘুরাই দেখেন, এটা ঘুরে না কেন, এটা এর বাইরে যায় না কেন। এইসব বিষয়গুলো চিন্তা করলে রুগীকে খুব দ্রুত উন্নতি দেওয়া সম্ভব এবং রুগী তাড়াতাড়ি সুস্থ করে তোলা আমাদের কাজ। আমরা একটা রুগীকে স্বাভাবিক কর্মজীবনে ফেরত দিতে বদ্ধপরিকর। আজকে আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। এতে করে তাকে আমরা প্রথমেই টেস্ট করেছি যে নিচে বসানো, যে বসো তো দেখি, বসো, উঠো। আগে এইভাবে নিচে বসতে কতক্ষণ সময় লাগতো? 1-2 মিনিট সময় লাগতো এইভাবে নিচে বসতে। তাইলে আপনাকে এইভাবে যদি নিচে বসতে যাই আর যদি 1-2 মিনিট সময় লাগে, আপনার কোমর ব্যথা হচ্ছে, আপনি ধরে নেবেন আপনার হিপ জয়েন্ট খারাপ হয়ে যাচ্ছে, হিপ জয়েন্টে লালা শুকিয়ে যেতেছে, হিপ জয়েন্ট আটকায় গেছে এবং হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হয়ে যাচ্ছে। তো এই সুতরাং কোমর ব্যথা করবে না কেন? কোমর ব্যথা তো করতেছে হিপ প্লেট যে ধাক্কা দিতেছে কোমরে, কোমর ধাক্কা দিতেছে ডিস্কে ধাক্কা দেওয়ার পরে ডিস্ক প্রলাপস হয়ে ডিস্কগুলো সরে যাচ্ছে, রোগের উপর চাপ আসতেছে। এখন এই 20 কেজি উঠাও তো, উঠানোর পরে দেখো তো তোমার চাপ আসে কিনা, উঠাও, বামাতে উঠাও, সোজা উঠে সোজা, এই বাড়ি জিনিস আমাকে দিবা, উঠেই সোজা হয়ে যাবা। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, থাকো এইভাবে আগে জিনিসপত্র উঠাই দে। কষ্ট হইতো কিরকম? অনেক কষ্ট হইতো। এখন কিরকম হইতেছে? এখন কম। কম মধ্যে কত? 100-র মধ্যে কত? 100-র মধ্যে 40-45 এরকম। তো 100-র মধ্যে 40-45% সে প্রথম সেশন চিকিৎসার পর
সে ইমপ্রুভমেন্ট করেছে। তো যদি তাকে হয়তো আমরা 5 থেকে 6টা চিকিৎসা দিলে সে কমপ্লিটলি বিদেশে চলে যাবে। আমরা একটা লোক আমাদের দেশ থেকে দেশের প্রবাসে যখন থাকে, আসা যাওয়া তার অনেক কষ্ট, অনেক টাকা, অনেক কিছু লস করে তারা যায়। এখানে চিকিৎসার জন্য তারা দেশে আসে, চিকিৎসা করে যাওয়ার পরে যদি 1.5-2 মাসের মধ্যে তাকে আবার ফেরত আসতে হয়, তাহলে তার অনেক ক্ষতি হয়ে যায় না? অনেক ক্ষতি হয়ে যায়, অনেকটাই লস করে সে আবার পুনরায় সুস্থ হইয়া দেখা যায় যে আগের যেই টাকাটা খরচ করেছে চিকিৎসা তো আগে নিয়েছিল না, নেওয়ার পরে যাইয়া কি হয়েছে, নেওয়ার পরে কত মাস বা কত ছিল, কয় মাস ছিল বিদেশে? 8 বছর ছিল না, 8 বছরের পরে আইসা চিকিৎসা নিলা? 1 মাস। চিকিৎসা নেওয়ার পরে কদিন? 1 মাস থেকে আবার তাকে বিদেশ থেকে ফেরত আসতে হয়েছে। কেন আসতে হয়েছে? তো সে কোমর সমস্যার জন্য, কোমরে ব্যথার জন্য সে ঘুমাইতে পারবে না, সে কাজ করবে কি দিয়া। আচ্ছা, তো অপরদিকে খেয়াল রাখতে হবে সবসময় যে আপনি যদি ভালো চিকিৎসা দিয়ে থাকেন, ভালো চিকিৎসক হয়ে থাকেন, রোগীরা আপনাকে খুঁজে বের করবে, আপনি রোগীদেরকে খুঁজে বের করা লাগবে না, রোগী বাড়িতে আপনি যাওয়া লাগবে না, নাকি? যেমন ওর এই আত্মীয় স্বজন আমার এখানে চিকিৎসা নিতে আগে, নেওয়ার ফলে এবার আসার পরে ওর বন্ধুমাই আমার কাছে নিয়ে আসে, নাকি? তো নিয়ে আসে যে আজকে এখন যেটুকু উন্নতি হয়েছে, কোনো ওষুধ ছাড়া। দিছি আমরা ওষুধ, ইঞ্জেকশন, অপারেশন, কোনোটাই ছাড়া, যে এটুকু উন্নতি, এটুকু তুমি খুশি কিনা? আচ্ছা, খোদা হাফেজ।